থাবা দিমু কাড়া মাটা ধ্যান দিয়ে পড়ি। আরে না কাটা নাই এতে। কাটা নাই। আর পারবা না তুমি থাবা দিলে তুমি ধরতে পারবা না। এই তো ওটা দাঁড়া ওয়াও এই ঘুরাই কর কই বেশি বড় হয় না তখন খাওয়ান ভরপুর পায় না অবশ্য ওইভাবে দরকার সেটা পাচ্ছে না দু একটা আছে অনেক বড় বড় কয় মাস হয়েছে? 3-4 মাস হয়েছে। সেই লাগে রে ভাই না মাছ নাই যেটা কইতেছেন অত নাই। এত মাছ তো কম বড় দা উইট বড় উই হয় এত কম থাকার কেন রানা মাছ তো আর বেশি হয় কত ভাই মাছ আছে কই মাছ মাছ নেই। ওইদিকে মারতো ওইদিকে বড় তো তলে ওইদিকে বড়গুলো ওইদিকে মারতো ওইদিকে বড়গুলো তলে মাছ আছে হুম ওদিক দিয়ে ওদিকে চলে যাবে বড় তো আছে দা ওই ওই 1 কেজি গেছে দা ওই আমি আপনি কই আপনি যদি 2 বছর রাখেন না এই গতবার রেসলে পাবেন আপনি হারাবাই 2 আর আমি আপনার কই কে ওই 2 এর তো গেছে মানে 1-1.5 কেজি যেটা 1 কেজি 1.5 কেজি সেইটা ওই একটা আটার ঘাতি খাইলো একটাও থাকবে না। না মুই বড় তো খাইছি হ্যাঁ এটা ঠিক কথা বলছে সুজন বুঝছো না ছোটগুলার উপর পেদানি পড়বে কড়া পেদানি ওই ওইটা বড় ওই ওই হুম না খাইয়ে লাগে এই হেলায় ওরে ওই ওটা বড় তো নিচে এই জায়গা করা দে একদম পাশে জায়গা একটি একবার দিয়ে দাও না যে লাগে রে ভাই সেই লাগে মাগুর মাছের রোগ বালাই এত কম তাই না বড় আছে ওই জানে দূরে দূরে গেছে পাঙ্গাসও আছে পাঙ্গাস আছে পাঙ্গাস কয়েকটা মাছ তো না পাঙ্গাস আছে ওই দূরে মাছ তো দূরে দূরে আসছে না ঘুমায় তো অনেক মাছ ঘুমায় না আবার ঘুমায় না মাছে তো ঘুমায় না তুমি রাত্রে খায় না আর বড় আছে অনেক দেখা ওই দেখি ওই ওইটা আবার একদম পাশে কটা যেত এই পাশে ইয়ার এই যে আদার দেয় এই একটা আদার তো একজন ভাগে ভাইলে এই একটা আদারে ফেলে কি হয় ওর আমি পরিপূর্ণ খাবার দিলে অনেক বড় হয়ে যেত কিনা না কত খাবার দেবে ভাই খাবার দিলে দৈনিক 1 মণ খাইলে তোর কি এক মানে জিয়াদ দুই খাবে হয় 1 মণ মাছ আমার মাছ বড় ধরতে পারো না কাউ স্যার পাশে দে তো আর পাশে দে কাছে রাতের দ্বারা দে খাবার দে আরে না ধরতে পারবি না ধরতে পারবে কাছে একদম কাছে রাতের দ্বারা দে পারবে খাবার দিয়ে যেতে হবে না না কাড়া মাটা ধ্যান দিয়ে পড়ি। আরে না কাটা নাই এতে। কাটা নাই আর পারবা না তুমি থাবা দিলে তুমি ধরতে পারবা না। ধরতে না কাউ স্যার ওই বড় ইচ্ছে ওই এই যে আদার বাসে না যেটা আছে এমনি ডাইলে তুমি খালি এইতে 2 কেজি নগদে খাইয়ে লাগবে তোমার তো এরকম ছিড়ি সুজনের আছে নাকি না সুজন তোর আছে যাও সময় দে আমার 5 মিনিট হয়ে গেছে না আর নেই 5 মিনিট হয়ে গেছে এতে খুশি